সো হ্যালো ফ্রেন্ডস, আমি দীপঙ্কর। আপনারা আছেন ফিস মোবাইল টেকনিশিয়ান চ্যানেলে। তো বন্ধুরা, আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, কিন্তু কেউ কিছু লাইক এবং কেউ শেয়ার কমেন্ট কিছুই করছেন না। তো বন্ধুরা, প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ প্রতিটা ভিডিওতে না কমেন্ট করলে ভিডিওগুলো কেমন হচ্ছে এবং কোথায় ভুল হচ্ছে সেগুলো আমি বুঝতে পারবো না, কারণ পরবর্তীকালে সেগুলো আপনাদের কমেন্টের মাধ্যম থেকে আমি ভুলগুলো বুঝতে পারলে সংশোধন করতে পারবো। তো বন্ধুরা, আজকে একটি নতুন মোবাইল যেটার নাম স্যামসাং J4 Plus, সেটা আমি আজকে আনবক্সিং করে দেখাবো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, কারণ নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতেই হবে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো স্যামসাং গ্যালাক্সি J4 Plus। তো বন্ধুরা, এই ফোনটিকে আমরা সিলটি ওপেন করব এবং এর মধ্যে কি কি আছে আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা সিলটা ওপেন করছি। সিলটি প্রায় ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সিলটি ওপেন করছি আমি। তো বন্ধুরা, দেখুন এর মধ্যে কি কি আছে। একটি স্যামসাং এর বই আছে, এবং এই হলো সেই ফোন। এটা ব্লু কালার। তো বন্ধুরা, দেখবো আর কি কি আছে এর মধ্যে। তো বন্ধুরা, একটি হেডফোন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটি ট্রাভেলিং অ্যাডাপ্টার আছে, এবং একটি USB কেবল আছে। তো বন্ধুরা, আমরা ফোনটি একবার ওপেন করে দেখবো। বন্ধুরা, আর কিছু আছে কি আমরা একবার দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, আরেকটি পিন আছে যেটা সিম এবং SD কার্ডটাকে রিমুভ করার জন্য। তো বন্ধুরা, আমরা সেটটিকে একবার ওপেন করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেটটি ওপেন হচ্ছে। বন্ধুরা, নতুন ফোন একটু ওপেন হতে একটু দেরি হয়, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেটি ওপেন হয়ে গেছে। তো এর মধ্যে আমরা আরো কি কি ফিচার্স আছে দেখে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আর কি কি আছে ফিচার্স আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা ক্যামেরাটি প্রথমে একটু দেখে নিই কীরকম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবং আমরা ফ্রন্ট ক্যামেরাটা দেখে নেব।
ফ্রন্ট ক্যামেরা, খুবই সুন্দর ছবি। তো বন্ধুরা আর কি কি আছে আমরা দেখে নেব। এটা অ্যান্ড্রয়েড ভার্সন কত আছে। তো বন্ধুরা এটি অ্যান্ড্রয়েড ভার্সন আছে 8.1.0 এবং স্যামসাং এক্সপিরিয়েন্স ভার্সন হলো 9.5। তো বন্ধুরা এই হলো স্যামসাং J4 প্লাসের ফিচার্স। তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, টেক কেয়ার। তো বন্ধুরা যাওয়া শেষে আর একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি। তো বন্ধুরা বাঙালি হয়ে অবশ্যই বাঙালিকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা